যায়নি, আমার নিজের বাড়ি। হ্যাঁ জল, হ্যাঁ সব ঘরে জল ভর্তি। মানে প্রতি বছর বৃষ্টি হলেই ভারী বৃষ্টি, ভারী বৃষ্টি হলে সব ঘরে জল, সব জলে ঢুকেছে, কি অবস্থা সব হয়ে আছে। মানে খাটের তলায় জল ঢুকে গেছে সব হাটের আর তলায়। রাস্তাতে ওই পর্যন্ত, রাস্তাও তো ডুবে গেছে, রাস্তা ডুবে গেছে, ঘর ডুবে গেছে। ড্রেন আর কিছু নেই। ড্রেন তো ডুবে গেছে, ড্রেন ডুবে গেলেই তো ঘর ডুবে যায় সব। পানীয় জলের কলটল জল নিতে পারছো না? নিতে পারছি না। ওই জলে এখন মনে জলের ট্যাঙ্ক দিয়েছে মনে। আপনি কি জটিল কিছু সমস্যায় ভুগছেন, সমাধান পেতে চান? যোগাযোগ করুন প্রখ্যাত জ্যোতিষ ও তান্ত্রিক স্বর্গীয় মনসারাম ভট্টাচার্যের কন্যা মনসা কন্যার সাথে। প্রখ্যাত জ্যোতিষ ও তান্ত্রিক মনসা কন্যা হাওড়ার জানবাড়ি ও হাতিবাগানের নিজস্ব মন্দিরেও বসেন। যোগাযোগ 9830106967 এবং 9239655323। এখন অনেক বড় শ্রী লেদার্স হাওড়া ময়দান।